হাই গাইস, ওয়েলকাম টু ব্যাক টু আওয়ার ইউটিউব চ্যানেল প্রিয়াঙ্কা ডায়েরিজ। অনেকদিন পর শুট করছি। আজকে আমরা এসেছি এয়ারক্রাফট মিউজিয়ামে। এটা ফ্রন্ট গেট। এটা নিউ টাউনে রয়েছে, নিউ টাউন কলকাতা। টিকিট হচ্ছে 30 টাকা। এই যে টিকিট কাউন্টার, এটা ইন্ডিয়ান নেভির আন্ডারে 30 টাকা পার হেড টিকিট। তো টিকিটটা কেটে আমরা জয়েন করছি। এই যে আমরা এই এন্ট্রেন্স দিয়ে ঢুকলাম, 30 টাকা টিকিট। এই যে টিকিট এক একজনের 30 টাকা করে, তো দুজন 60 টাকা। আর এই যে এটা হচ্ছে এয়ারক্রাফট, মানে এটা প্লেন, এটা যুদ্ধ বিমান। এটা কার্গিল ওয়ারের সময় ইউজ হয়েছিল। তারপরে এইটা একটা পার্টিকুলার টাইমের পরে সব জিনিসই আমরা এক্সপায়ার হয়, তো এটা আর ইউজ হচ্ছিল না, পড়েছিল। এটা ইন্ডিয়ান নেভির, মানে একটা জাহাজের মধ্যে এই এয়ারক্রাফটটা থাকে। তো সেটাই এখানে রয়েছে এবং এটার ভেতরে ঢোকা যায়। ভেতরটা হয়তো বেশি শ্যুট করতে পারবো না, কারণ ভেতরটা পারমিশন দেয় না কিছু সিকিউরিটি রিজনের জন্য। আর এটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে ক্যাম্পাসটা। আর এটা হচ্ছে রানওয়েটা, মানে ওটার আদলে বানানো হয়েছে। আর এটা হচ্ছে একদম অরিজিনাল এয়ারক্রাফট। আমি সামনে নিয়ে গিয়ে আরও দেখাচ্ছি যে এটা কত বছর, কোন ইয়ার, কোথায় ইউজ হয়েছে, কী নাম, এভরিথিং। এই যে একটা ক্লোজ ভিউ আপনি দেখতে পাচ্ছেন। এটা 29 ইয়ার্স ইউজ হয়েছে, 1988 থেকে 2017, 25 ইয়ার্স ইউজ হয়েছে। এটা হচ্ছে পুরো এয়ারক্রাফট। এটা হচ্ছে তার চাকা, একদম অরিজিনাল। এটা হচ্ছে ওর দুটো উইংস, এপাশে দুটো উইংস আছে আর এদিকে দুটো উইংস। এই যে ইন্ডিয়ান নেভি IN 317। এই যে এটা ফ্লাইটের পুরো, এটা অ্যাট এ টাইম যদি এখানে আমার আন্দাজ অনুযায়ী 100 লোক তো বসতে পারবে না, 100 লোক। এটা হচ্ছে ফ্লাইটের পুরো, এটা উইংসটা। এটা হচ্ছে রানওয়ে, ওইদিকেও উইংস আছে। এটা হচ্ছে পেট,